নিত্য নতুন ভালোবাসার গল্পের একমাত্র ইউটিউব চ্যানেল লাভ হিস্টরি আজই সাবস্ক্রাইব করুন। সত্য সে বড় নির্মল হয়েই থাকে, তবুও কিছু সত্য কালের বিবর্তনে মিলিন হয়, আর মিথ্যে সে তো বয়ে যায় ধরাছোঁয়ার বাহিরে, মিষ্টি কিছু কথার সাথে হয়ে। সত্যরা তাই বড় তেতো, একটু বেশিই তেতো। হয়তোবা এই মানুষগুলো সত্য থেকে দূরে থাকে, মিথ্যেকে রাখে বুকের মাঝে। লজ্জাহীন মানুষও সেদিন কাপড় করে না মিথ্যের ফুলছড়ি সাজাতে। ইহা যেন সদা প্রস্তুত, জাগ্রত হে হৃদয়ে।